হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এবার নোকিয়া নিয়ে এলো নতুন দুটি ফিচার্স ফোন। আর এই ফোন দুটি হলো নোকিয়ার 110 4G এবং নোকিয়া 110 2G। আর বাজারে যে কোনো কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করা যাবে এই ফোন দিয়ে। বাড়ির বয়স্কদের পাশাপাশি তরুণরাও যাতে এই ফোন ব্যবহারে আকর্ষিত হয় তার জন্য রাখা হয়েছে মিডনাইট ব্লু এবং পার্পল রঙের বিকল্প। সঙ্গে থাকছে 4G সাপোর্টেড। উভয় হ্যান্ডসেটটি পলিকার্বনেট এবং প্লাস্টিক দিয়ে তৈরি। থাকছে 1.8 ইঞ্চি ডিসপ্লে এবং কিউকি ডিসপ্লে S30+ অপারেটিং সিস্টেম। আর মাইক্রো এসডি কার্ডের মাধ্যমে 32 GB পর্যন্ত ইন্টারনাল স্টোরেজ বাড়ানো যাবে। এর সঙ্গে থাকছে FM রেডিও এবং MP3 প্লেয়ার। একটি ফোনে মিলবে 4G কানেক্টিভিটি এবং আরেকটি ফোনে মিলবে 2G কানেক্টিভিটি। আর নোকিয়া 110 4G এর ব্যাটারি ক্যাপাসিটি থাকবে 1450 mAh এবং 110 2G এর 1000 mAh ব্যাটারির ক্যাপাসিটি থাকতে পারে। সংস্কার দাবি অনুযায়ী এইচডি ভয়েস কলিং করা যাবে ফিচার্স ফোনগুলিতে। পাশাপাশি একই চার্জের টানা 12 দিন ব্যবহার করতে পারবেন এই ফোনটা থেকে। দুই ফোনই IP52 রোটিং সিস্টেম যুক্ত এবং যা পানি এবং ধুলো থেকে নিরাপদ থাকবে। কানেক্টিভিটির ক্ষেত্রে মাইক্রো ইউএসডি পোর্ট এবং হেডফোন জ্যাক এবং ব্লুটুথ 5.0 ভার্সন রয়েছে এই ফোনটিতে। আর মিডনাইট ব্লু পার্পল রঙের বিকল্পে কেনা যাবে 8G এবং চারকোল ব্ল্যাক এবং ব্লু রঙের বিভিন্ন বিকল্পে পাবেন 2G এই ফোনটিতে। আর নোকিয়া 110 4Gর দাম রাখা হয়েছে ভারতে প্রায় 2499 টাকা এবং নোকিয়া 110 2G এর দাম পাবেন আপনারা 1699 টাকা। আর বাংলাদেশি মুদ্রায় 3250 টাকা এবং 2200 টাকা পর্যন্ত। আর নোকিয়ার এই অফিসিয়াল ওয়েবসাইটটি এবং অফলাইন স্টোরেও কেনা যাবে এই দুইটি কিপ্যাড ফোন। অবশ্যই এই দুইটি ফোন অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ ফোন এবং খুবই ভালো একটি ফোন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। ভিডিও ছিল আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।